নমস্কার বন্ধুরা, দেবীজ এলিমেন্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজ এই রান্নাটা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। তাহলে চলুন দেরি না করে আরম্ভ করা যাক আজকের এই রেসিপি। আর আপনাদের পুরো ভিডিওতে সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে নিয়ে নিয়েছি আমি 4 পিস ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব মাছগুলো। মাছ দুটোকে দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও ভালো করে ভেজে নেব। দুটো পিঠ ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে আর দুটো মাছ একইভাবে ভেজে নেব। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে দেব। মশলাতে আমি অল্প জল দিয়ে দিয়েছি, কারণ মশলা যাতে পুড়ে না যায়। দিয়ে মশলাটাকে আমি একটু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব আমি জল। আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। মশলার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি এটাকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব সহজ আর সাধারণ একটি রান্না, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। মাছটাকে আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।